আসসালামু আলাইকুম। আকমস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আকমস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট 2002 সনে প্রতিষ্ঠিত হয়েছে। দীর্ঘ 21 বছর যাবৎ মোবাইল ফোন সেক্টরে লম্বা একটি সময় এই ইনস্টিটিউট পার করে আসছে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা একটি নতুন একটা ব্যাচে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। এই ব্যাচটি 1226তম ব্যাচ। প্রতিটি ব্যাচে দেশি এবং বিদেশি প্রতিটি শিক্ষার্থী একই সাথে ক্লাস করে থাকেন। উক্ত প্রতিষ্ঠানে বাংলা, হিন্দি, উর্দু, আরবি 5টি ভাষায় এখানে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন শিক্ষার্থী এসে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে যান। দীর্ঘ 21 বছর যাবৎ প্রায় 10,000 শিক্ষার্থী এখান থেকে প্রশিক্ষণ নিয়ে দেশে এবং বিদেশে সম্মানের সাথে কাজ করে যাচ্ছেন। আজকের যে ক্লাসটি সেটি আইফোনের হার্ডওয়্যার এবং সফটওয়্যার ক্লাস। একজন প্রশিক্ষক প্রথমে থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটি হাতে কলমে শিখিয়ে দিয়েছেন। এরপর প্রতিটি শিক্ষার্থী আমাদের সার্ভিস সেন্টারে আসা মোবাইল ফোন অর্থাৎ আইফোন, আইপ্যাড, আইপড, আইওয়াচ যে কোনো ফোনের প্রবলেম কীভাবে ফাইন্ড আউট করতে হয় সেই বিষয়গুলো সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খভাবে ধারণা অর্জন করছেন এবং প্রতিটি ফোনের ফল্ট ফাইন্ডিং করে সেটি সমাধান করার চেষ্টা করছেন। প্রতিটি শিক্ষার্থী প্রতিটি ফোনের ফল্ট ফাইন্ডিং করে সেটি রিপেয়ার করে তারপর আমরা কাস্টমারকে হ্যান্ডওভার করে থাকি। অর্থাৎ একজন শিক্ষার্থী প্রশিক্ষণের সাথে সাথে কাস্টমারের সেটগুলো কীভাবে হ্যান্ডেল করতে হয় সেই পুরো বিষয়ে দক্ষতা অর্জন করে ফেলেন। আকমসের সাথে যারা আছেন সবাইকে স্বাগতম। যারা ভবিষ্যতে আকমস পরিবারের সাথে সম্পৃক্ত হবেন সবাইকে আবার স্বাগতম। যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ক্লাসের সাথে উপস্থিত হয়েছেন, যে যেখানে থাকুন না কেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।